دو جہاں میں حضرت عثمان مجھے مت خذل کیجئے مجھے صاحب حیا کے واسطے بہار لائے علیم تیرے ہے میرے التجا حلے مشکل ہو میرے مشکل خوشا کے واسطے بلبلے باغ مدینہ قرۃ العین رسول یا میری بی فاطمہ خیر النساء کے واسطے دے خوشی دل کو میرے سرسبز کر نخل مراد اس آسان حسین لکھ جگر صاحب لوا کے واسطے ہر طرف سے بھوگ غم میں آنکھیں دے رہا ہے مجھے دے پنایا رب شہید کربلا کے واسطے کون تجھ زندہ دماغ اس کو دے دے یا خدا جود درف یا درس زن العبا کے واسطے میں بہت حیران ہو کر رحم کی مجھے کو نظر باقی رضا پر علی مسرزا کے واسطے موشاو کا دم تکیو بانا کیو اثری اور امام مہلی پیر ہوتا کے واسطے یا الہی سب اٹھا لے درد رنگ کا بوجھ غوث العظم مجمنداری رہنما کے واسطے یا الہی سب اٹھا لے درد رنگ کا بوجھ غوث العظم پیر مرشد مشکل خوشا کے واسطے میں مغفرت مانگتا ہوں میں مغفرت مانگتا ہوں تجھ سے الہی تجھ سے سوا اور کسی سے ہرگز نہیں تو رحمان تو رحیم یا الہ تو ہماری مغفرت کر الہی حشر میں خیر الولا کا ساتھ ہو رحمت عالم جناب مصطفیٰ کا ساتھ ہو الہی حشر میں نیچے لوائے احمدی غوث العظم مجمنداری شاہ الہی حشر میں لے کے نعرہ دعوائے احمدی سیدنا مرشدنا اسی غوث العظم کا ساتھ ہو مولانا یا غوث مجمنداروں ارحم بحال عبدی کا غلامان حاضر یا غوث العظم لیورا یا غوث العظم لیورا اتنا رحم تو کیجئے حاضرانا عاشقوں کو نگاہ کرم تو کیجئے یا غوث العظم مشکل خوشا مشکل خوشائی کیجئے حاضرانہ غلامانوں کو رہائی
से जो न पाऊं ऐसे जो मजदूर कौन कब खाली दिया तेरे सभी सरकार से दरबारों में जो हाथ उठाए उम्मीद से दामन रहे खाली दामन ले चले हम क्या तेरा गुजर से फैज तुम हो सरे सदर हो हाथ उठाए गुलामान एक नजर हो लुत्फे करम हो इन गुलामन पर मुसीबत भारी है ऐ दिल मरे महल का मेरे तरफ को देखे ना बाहर रसूल मुस्तफा मेरे तरफ को देखना ऐ सैयदी मुर्शदी मुख्तार ये जली मयो हजार बहना मेरे तरफ को देखना अदना सवे ना पाप हो बेताबो दिल हैरान हो बहारे बतूल बसवा मेरे तरफ को देखना मजरे है दिल सुरिदा से हाजर है दरबार पर या रसूलल्लाह मजवंदारी मेरे तरफ को देखना अरमान दिल मकबूल हो वाकिवाना शेर मकतूल हो सैयदना सीरत लाज़म मेरे तरफ को देखना इन आशिकों का दिल बेताब है जीना बहुत दुश्वार है शरबत पिला दे साथी मेरे तरफ को देखना इन फकीरों का दिल बेताब है जीना बहुत दुश्वार है बाहर मलोपरा इन फकीरों का तरफ को देखना फरियादरा नहीं मौला मेरे फरियाद सुन सुल्तान देश जमी मौला मेरे फरियाद सुन मकसूद तन मतलब जहाँ महाकुम है तो सारा जहाँ मुश्किल याद लिए मौला मेरे फरियाद सुन या रब्बुल आलमीन मजहंदर अत्यंत शराफत प्रतिष्ठित प्राण पुरुष ओसलाल मजहंदर शाहमुदुल्लाह कद्दसल्लाह जी अत्यंत शराफत करे उसी का करे खास करे रसूल मकबूल सल्लल्लाहु अलैहि वसल्लम का वल्लद माहर बेला वाले शराफत को उसी का करे खास करे जो मेरे सदस्य के उसी का करे या रब्बल इज्जत रहमत मगफरत नजात पुताशानी आमरा अपना दरबार हाथ तुले आमीन या रब्बल इज्जत अपना हबीब सलाफत रसीला गौसुल आजम मजनूर गौसुल अजमियत सलाफत रसीला अमल फरियाद कबूल करो आमीन या रब्बल इज्जत রসুল মাহবুব নেন রসুলের প্রতি সালাম দরুদ পেশ করবার জন্য আমাদের হাজির হয়েছি আমাদের সালাম দরুদ তাওফা তাজদার মদিনা রসুল মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজম মুবারকে পেশ করছি আমিন কৌশল আজম দস্তগীর আব্দুল কাদের জিলানি আজম মুবারকে পেশ করছি আমিন খাতমুল বিলাদ মুসা কৌশল আজম মজহাদারি শাহাবুদুল্লাহ কদের আজম মুবারকে পেশ করছি কৌশল আজম মিলবার আছে কুতুবুল
الخطاب الذي قال غلاب الرحمن قد يراد مبارك الفسق كنت أقول خادم الفقراء سيد المشهد الوصية غوث العالم مولانا شاه الصوفي سيد دمام حسين قد يراد مبارك الفسق مادام سيد محمد يراد مبارك الفسق دلال شانسا جلحة قد يراد مبارك الفسق خلافة غوث العالم خليفة غوث العالم عاشقنا غوث العالم غلامان غوث العالم مريدان غوث العالم محبان غوث العالم تابعين غوث العالم تابعين غوث العالم جرى قرن المعشقين دهيتين تدر بطجر هو عمد البقد السلام دلتار مقرات يا رب العزت أما جرى إماثي يشهرت خيتي رسول مقبول صلى الله عليه وسلم المحبات دينيني رسول مقبول صلى الله عليه وسلم السلام دل در طافة بشكر بادرين حاضر هيتي أما در أبن يم بيجان ما بابا بايد امدر تشدن بندن امدر بولي در شرش در در قرد در باشكين دهيتين تدر بطة در روحي أما در اي سلام دل در مقفرات دوجي آمين كل مسلمون والمسلمات বিশেষ সমস্ত মুসলমান হয়েছেন তাদের প্রত্যেকের রুহ আমাদের পক্ষ থেকে সালাম আপনার সাফায়াত ছাড়া কেউ মজাক পাবে না আপনার সাফায়াতের প্রত্যাশা নিয়ে আপনাদের সালাম দরুদ পেশ করবার জন্য আপনার সারা সিফাত শোনার জন্য আমরা আপনার বেলায়েতের তাজদারি খাতমুল বেলায়েত উলামা মাওলানা আলম মাজহারুল দরবার হাজির হয়ে আমিন ইয়া রাসূলুল্লাহ আমাদের এই সালাম দরুদের তাওফা কবুল করুন আমিন আমাদের হাজরানা কবুল করুন আমিন সেই বেলায়েত তাআলার শরাফত নসীরা আমাদের হাজরানা যে আখিরাত আমাদের জন্য মাযাত নসীরা হয়ে যায় আমিন ইয়া রাসূলুল্লাহ আপনার ফজিল ইত্তর পানি কসম ফাত নেহায় করম নজরে করমে মুহতাজ হয়ে আমরা তোর বারে গৌস আজম হাজির হয়েছি খাস করে চাঁদের 27 তারিখ তুলসি না করে যেটা আপনার বেসলাম চাঁদের 7 তারিখ গৌস আজম মাঝখানে শাহাদ লাফত সাদিদে শরাফত মেহমানি প্রকাশ নিয়ে আমরা হাজির হয়েছি ইয়া গৌস আজম আমাদের হাজরাতা কবুল করুন আমাদের হাজরানা সালাম দরুদ তাওফা কবুল করুন আমাদের প্রতি আপনার তাসরা ফাতি ফাইন হামাদিন না ধায়ে করম নজরে করম আতা করুন আমিন কাজ রহি তাওয়াত কি দিয়ে গায়বি শাহিদ কি দিয়ে আমাদের প্রত্যেককে অন্ধকার কবর থেকে আপনি রোশন জমি করুন আমিন ইয়া হুজরাত আপনি হাজত দাওয়া মসজিদ খুশাল আপনি আছেন হাজত মাকসুদ নিয়ে দিল্লি একটা আত্মবিশ্বাস নিয়ে যারা মাহে রমজানের শরাফত তুসিলা করে দরবার গৌস আজম হাজির হয়েছে এই শরাফত রসিলা তাদের প্রত্যেকে নেক হাজার মাকসুদ আপনি পূরণ করে দিন আমিন ইয়া ফরিয়াদ রাস ফরিয়াদের ফরিয়াদ আপনি কবুল করুন আমিন ইয়া মসজিদ খুশা গোলামদের সমস্ত মুশকিলাত আপনি আসান করে দিন গোলামদের সমস্ত সমস্যার আপনি সমাধান করে দিন গোলামদের সমস্ত মুসিবত আপনি দাহ করে দিন গোলামদের সমস্ত অভাব আপনি পূরণ করে দিন গোলামদের হেলমত পরে দেওয়ার দুপায়ে মঙ্গল মঙ্গল করে দিন আমরা গুণাহ আমাদের সমস্ত গুণাহাটা ভুলবন দিয়ে মাফ করে আমাদের প্রতি রহমতের কামনা বক্ষিত খাস করে আপনার রসিয়াদের ফয়েজ রহমত হাসিল করবার জন্য আমরা বহু দরবারে গৌস আজম হাজির হয়েছি ইয়া গৌস আজম এই মাহফিলকে সার্বিকভাবে সফল মন্ডিত করবার জন্য আমরা যারা গোলামি করেছি যারা সাহায্য সহযোগিতা করেছে খাস করে সরকারের পক্ষ থেকে বিশেষ আমাদের বিদেশি মেহমানদের আমাদের সুযোগ করে দিয়েছে সেজন্য সরকারের জন্য খাস মেহমানি কামনা করতেছি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনগণ জনসাধারণ
তারা এই মাহফিলকে সার্বিকভাবে সফল করবার জন্য যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে যে সহযোগিতা আমাদের করেছে, সেই সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার খাস মেহরবানির জন্য তাদের জন্য পরিহার রাখতেছি। যারা এই মাহফিলকে সার্বিকভাবে সফল করবার জন্য সহযোগিতা প্রদান করেছে, এই সেই সহযোগিতার খেতাবের মাধ্যমে তারা যেন হয় প্রাপ্ত হয়ে যায়। মাওলা আমাদের যে আমল আমরা সন্তুষ্টিতে জানো বিভিন্ন সহায়ক, আমরা যেন সেই আমল করতে পারি, সেটা হলো আমাদের কাম। সে আমাদের লক্ষ্যের তাই আপনার সন্তুষ্টি আপনার জাহঙ্গি, আপনার সন্তুষ্টি আপনার জাহঙ্গি হাসের কাছে সহি আমল করে আমরা যেন আপনার সকল উদার পদের মধ্যে সামিল থাকতে পারি, সেটাও ঠিক আমাদের কাজটা করে। সে আপনার জীবন্ত সময় আপনি আপনার অতীতে আপনাকে বসে আমরা বর্তমানে সেই করে আমাকে গৌরী সফলতা দান করে সন্তুষ্ট করে গেছিল। আপনি বলেছেন আমি যেভাবে কামেল সন্তুষ্ট আমার ছেলেদের মধ্যে শহীদ তাদের হচ্ছে আমার গলিত আমার সমাবেশিত করে কৌশিয়ার যাই সফলতা দান করে সন্তুষ্ট করে গেছেন। মাওলা মাওলা আপনি বলেছেন আমরা বিদেশে বিদেশে মেহমানদের দরবারে আমার উদ্যোগ নিয়েছিলাম, সেই যোগ্যুকে সাহেব সফলতা আমরা অর্জন করতে পারছি, তার জন্য আপনার প্রথম আমরা সুক্রিয়া আদায় করতে তাদের প্রত্যেকের গোলামি কবুল করুন, আমাদের এই গোলামি যেন আজ আমাদের জন্য আমাদের উপর অর্পণ করে গেছেন আমার সাথে সম্পৃক্ত হয়ে গোলামি করতেছে, চট্টগ্রাম ঢাকা খুলনা সিলহাটা যারা আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আঞ্জমান এবং বিভিন্ন শাখাগুলোতে ওলামা কমিটি সম্পৃক্ত হয়ে যারা সাংস্কৃতিক সমাজে বিভিন্ন কর্মকাণ্ড মানব কল্যাণের কাজ করতেছে, দেশে সবার কাজ করতেছে, তাদের এই সফলতা সিদ্ধ হয়। আমরা যারা অনুশীলন করতেছে তারা প্রত্যেকে যেন আমরা যেন আমরা যেন সুস্থ মানসিকতা সম্পন্ন বিবেক সম্পন্ন মানব মস্তিষ্কের সৃষ্টিতে সহায়ক ভূমিকা রাখতে পারি, সেটাও ঠিক আমাদের আমরা প্রত্যেকে যেন শাসন করে আমাদের কলপটাকে মমিনের কলপে পরিণত করতে পারি, সেটাও ঠিক আমাদের চেষ্টা করতেছি আমরা যেন অনুশীলন করে সুস্থ মানসিক উপরে সম্পন্ন বিবেক সম্পন্ন মানব পুষ্টি সৃষ্টি করতে পারি এবং সমাজের কল্যাণে আমরা যেন দায়িত্ব দ্বারা
পারে সেই তৌফিক আমাদের আতা করুন। আমাদের এই আমল যেন আখেরাতে সফলতা বিধা হয়ে যায়, আমাদের যে আমল আমরা সন্তুষ্টির জানতে যেন সহায়ক হবে, মাওলা আমাদেরকে সেই আমল করার তৌফিক আতা করুন। মাওলা পরীক্ষার্থীর অনেকেই দোয়া চেয়েছে, তাদের জন্য সম্মানজনক কামিয়াবি ফরিয়াদ রাখুন। অনেকে ফরিয়াদি হিসেবে নাম লাগিয়ে গেছে, তা তাদের খাস মেহরবানি কামনা করতেছি। ও সেই আপনার উসুল মোকাবেক যারা আমরা কোরআনে করতেছি, আমরা ওই ওয়ার্ড জেনে যারা আমার সাথে সমৃদ্ধ হয় ইহা জগতে কোরআনে করতেছে, পরলোকে ও কাবা যেন আমার জন্ম সারার হকদার হয়ে আমার সকল উল্লার বন্দাদের মধ্যে সামিল থাকতে পারে, সেটাও ফির আটা করুন। মাওলা আগামী 10ই মার্চ আমরা যেন জৌলুস সহকারে হাজিয়ার নজর নামাজ তরফা হত হাত নিয়ে মনিবের গরম দুঃখ গমে হাজির হয়ে আমরা যেন শুকরিয়া জানাতে পারি এবং গৌর আজম খাস মেহরবানি হাসিল করে আমরা যেন শুকর গুজার বন্ধের মধ্যে সামিল থাকতে পারি, সেটা অফিক আমাদের কাতা করুন। মাওলা আমাদের যে আমল আমরা সন্তুষ্টির কারণে জন্য সহায়ক হবে, আমরা যেন সেই আমল করতে পারি, সেটা অফিক আমাদের কাতা করুন। বেহুর মতে সৈয়দি মুর্শিদি শাহা দেওয়ার তোমার দেহের কোমে তেরে নূর সে মনবর রব্বানা জলম নাম ফসনা ওয়ে ইলম তাক ভুললা না বতর হামদালা না কুরুন নাম ইল খাস বেজুদ সুবহান রব্বিক আল ইজ্জত আমায় সব ও সালাম আলাল মুরসালিন ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন بحقق الماي تجربة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.